যে নেই সেও থাকে, থেকেই যায় কোনো না কোনোখানে। এইটুকু বিশ্বাস নিয়ে আমি গান শুনি। কী গান, কেমন গান? হয়তো সমস্ত দিনের শেষে নিঝুম এক সন্ধে নেমেছে এই মন কেমন করা মফস্বল শহরে। আমার ইয়ারফোনের তার বেয়ে ভেসে আসছে কারোর অপার্থিব কণ্ঠস্বর। কে কে গাইছেন? बोझल से लम्हों की शाम है, खाली सी इन आँखों में। যে সন্ধ্যায় মানুষ বড় বেশি রকম একা হয়ে যায়, তেমনই এক সন্ধেবেলার গান। খুব একটা কেউ তো জানেও না এই গানটার কথা, সকলের জানার কথাও নয়। যার প্রয়োজন হয় সে শোনে। সুরের আবেশে দূরে কোথাও একটা দুটো সন্ধে প্রদীপ জ্বলে ওঠে। দুঃখের পাখিরা ছাদের পাঁচিল ছেড়ে উড়ে যায়। অথবা অনেক বছর আগের একটা বিকেল, এক পশলা বৃষ্টিতে ধুয়ে গেছে পাড়াতুতো রাস্তাঘাট। হঠাৎ হঠাৎ দমকা হাওয়া বইছে চারিদিকে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা কাছে এসে গেলে যেমন হাওয়া বইতে থাকে। মধ্য কৈশোরের অজস্র খোয়াব মাথার ভেতর নিয়ে আমি পড়তে যাচ্ছি সামন্ত স্যারের কোচিং ক্লাসে। আমার খুব মনে পড়ছে উত্তর দমদম বালিকা বিদ্যাপীঠের স্কুল ইউনিফর্মটার কথা। সাদা জামা, সবুজ রঙের স্কার্ট। কে কে আমাকে গান শোনাচ্ছেন? कैसे समझाऊं तुम्हें, मेरा पहला पहला प्यार है ये। অথচ সেই প্রথম প্রেমটাই তো আর হলো না আমার। অনেক করে চাওয়ার পরেও হয়ে উঠল না কিছুতেই। স্বপ্নের মেয়েটিকে চোখের সামনে দিয়ে দূর থেকে আরও দূরে চলে যেতে দেখলাম। কিচ্ছুটি বলতে পারলাম না, তার নাম ধরে পিছু ডাকতে পারলাম না একটিবারের জন্যেও। অসহায়ের মতো শুধু একটার পর একটা গান শুনলাম আমি। শুনলাম क्यों इतना मुझसे है खफा तू, कि मैंने ऐसी क्या खता। শুনলাম सच कह रहा है दीवाना, दिल दिल ना किसी से लगाना। শুনলাম मैंने दिल से कहा ढूंढ लाना खुशी। গান শুনতে শুনতে বয়স যত বাড়ল, অন্যদের প্রেমের গল্পগুলো এসে বিঁধতে থাকলো আমার দুই চোখে। সব উৎসব ক্রমশ অসহ্য বোধ হলো। শূন্য হয়ে রিক্ত হয়ে আমি একা একা ঘুরে বেড়ালাম এই শহরের অলিতে গলিতে। কে কে তখনও গেয়ে চললেন बेचारा कहा जानता है, खलिश है ये क्या खता है, शहर भर की खुशी से ये दर्द मेरा भला है। শূন্যতার ভাষাও তো বদলে যায় বহুবার। জীবনের চলার পথে মৃত্যু দেখলাম, ব্যর্থতা দেখলাম, অসুখ দেখলাম অনেক। যত দেখলাম ততই চুপ হয়ে যেতে শিখলাম ধীরে ধীরে। কেকের সেই কণ্ঠস্বর মিশে গেল আমার অন্তর্লীন যাপনের সঙ্গে। हो ना हो उस पार कहीं कोई ख्वाब जला है सीने में, आवारापन बंजारापन एक खला है सीने में। খালি থেকে খালা তর্জমা করলে দাঁড়ায় শূন্যতা, এমটিনেস। শুধুমাত্র তার কণ্ঠস্বরের জাদুতে কে আমাকে নিয়ে গিয়ে ফেললেন সেই শূন্যতার সমুদ্রে। একের পর এক ঢেউ এসে লাগলো আমার ক্লান্ত শরীরে, আশ্চর্য নোনা জলের ঢেউ।
আবার কখনো সেই আমাকেই আশ্বস্ত করে কেকে গাইলেন, चल सोचे क्या छोटी सी है खुश नसीबी कल मिल जाए तो होगी है जिंदगी। এই জীবনে যা কিছু পেলাম না আমি, যা কিছু হতেই পারত অথচ হলো না সেই অবধি, যা কিছু ঘিরে রইল অমোঘ মলিনতায়, সেই সব কিছুকে আমি বিদায় জানাতে শিখেছি কেকের গানের সুরে। আমার সমস্ত বিপন্নতা, আমার যাবতীয় বিষণ্ণতাকে ভাসিয়ে নিয়ে কেকের গলায় সুর উঠেছে বারবার। अलविदा अलविदा अब कहना और क्या जब तूने कह दिया अलविदा। এমন সুর প্রাচীন যত দুঃখকে আরও আরও বেশি করে নিবিড় করে তোলে। মায়ার অদ্ভুত একটা ঘোর লাগে তখন, চোখে জল আসে আর বুকের মধ্যিখানে কি যেন হয়। শেষ করার আগে বরং একটা অন্য কথা বলি। সময়টা 2003, আমি তখন ক্লাস 8-এ পড়ি। আমাদের স্কুল থেকে পাতালঘর দেখতে নিয়ে যাওয়া হয়েছিল স্থানীয় একটা সিনেমা হলে। সিনেমাটা দেখে আমার খুবই ভালো লেগেছিল, অথচ কেমন অদ্ভুত একটা মন খারাপ বুকের ভেতরে বয়ে নিয়ে বাড়ি ফিরেছিলাম সেদিন। কেকের গানগুলো শুনলেও আমার ঠিক একই রকম অনুভূতি হয়েছে চিরকাল। অনাবিল মুগ্ধতার সঙ্গে মিশে গেছে আশ্চর্য মন কেমন। আর এখন কেকে চলে যাওয়ার পরে সেই অনুভূতিটা যেন আরও বেশি তীব্র, আরও অনেক বেশি গভীর হয়ে উঠছে প্রতিদিন। হ্যাঁ, আমি তো জানি যে নেই সেও থাকে, ঠিকই রয়েছে কোনো না কোনোখানে। এইটুকু বিশ্বাস নিয়েই আমি একটার পর একটা গান শুনি, আর নিজের অজান্তেই হয়তো কখনো মনে মনে বলে উঠি, তুমি আমায় না বলেই চলে গেলে ভূতনাথদা।